नमस्कार। क्लास सिक्स आवृत दशमिक संख्यार आज के शेष क्लास पर दिन हमें लाइव क्लास नेब एवं तुम्हारे जा जा प्रॉब्लम आज कि शतकर कि अंक पाठिए देखे अंकगल कर देा पर दिन हमें लाइव क्लस ओ अंकगल आलोचना करब ठीक है। एवं आवृत दशमिक संख्या जा जा अंक आवाई रेडी रखबे ठीक है। हमारे नेक्स्ट क्लैसे वो जिनगल आलोचना करब। आज के आवृत दशमिक संख्या कोषे देखी टेन कि अंक करब एवं आगे दिन तुम्हारे कि अंक होमवर्क दिया आशा करी सबा कर नहीं जर जर है सब है ता कर ठीक है। हमें आसे देखी टेनर एक दागे एर अंक हमारे दागे एर अंक कि आते बोलते जे भाग कर देखी निम्नलिखित संख्या भागफल ससीम दशमिक ना आवृत दशमिक हमें ये देखाते हैं ससीम ना आवृत जैक प्रथम आज सात मीटर लम्बा फीते आठटा समान आगे भाग कर प्रति भागर मान देखी तेल सात मीटर लम्बा फीते आठटा भागे भाग कर ले करते हैं सत के आठ दिए भाग करते हैं देखो सत के आठ दिए भाग कर सत के आठ दिए भाग कर दशमिक प्रथम एक शून्य दिए आठ आठटे सिक्सटी फोर भागफल सरि भागशेष छय तै तो ना कि छय आबार दशमिक शून्य आठ साथ छापान्न भागशेष चार आठ पाँचे चल्लिस ठीक है। तेल क्य हलो ना भाग हमें मिले गल कम निम्न भागफल समान जिरो पॉइंट एट सेवेन फाइव तेल एखे भागफलटा कि ससीम अवश्य क्या कि भाग मिले गे असीम कौन है जो भाग मिले ना तै तो ये भागफल एक ससीम दशमिक संख्या अतएव प्रति भागर मान जिरो पॉइंट एट सेवेन फाइव मीटार बोझा गया जिन ठीक है। तरपे हमें आस ना एगारो के जी चीनी बारोटी पैकेटे समान भागे भाग कर प्रति भागर माप देखी तेल एगारो के जी चीनी बारोटी पैकेटे भाग करा तेल क्य करब एगारो के बारो दिए भाग करते हैं ठीक देखो एगारो के बारो दिए भाग कर एगारो के बारो दिए भाग कर ले दशमिक दिए प्रथम एक शून्य लगाल तेल बारो नय एक सौ आठ ठीक है। बारो नय एक सौ आठ तेल कत भागशेष कत दुई दशमिक शून्य बारो एक के बारो ठीक है। आठ देखो बारो छय बहत्तर आबार आठ बारो छय बहत्तर आबार आठ परपर परपर यहन दिखे देखो भागना क्रमश चलते थक ही प्रसेसे चलते एक निर्दिष्ट नियम मेने भागना क्योंकि शेष होना मैंने क्या कि पॉइंट नाइन वन सिक्स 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 एरक चलते थको तई तो ना कि अतए कि ये कि ससीम नय असीम एबारे आसि असीम हम आवृत्त अनावृत्त दूटा जिनिस थाके एटा आवृत्त हे क्यों ना एक निर्दिष्ट नियम मेने चलते कि प्रथम दुटार पर से सब समय छय दिच्छे तई तो ना कि नाइन वन एबार जाई करो ना क्या तुम्हें छय दिबे तई तो ना कि निम्न भागफल समान जिरो पॉइंट नाइन वन सिक्स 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 अतए कि जिरो पॉइंट नाइन वन छयर माथाय पौनपणिक ठीक है। सिक्सर माथाय पौनपणिक यही हे हमारे भागफल तेल कि ये कि असीम आवृत दशमिक संख्या एखे एक भागफल कि असीम आवृत दशमिक संख्या जदि आवृत्त ही बी तेल आवृत्त क्य आवृत्त ये क्योंकि मिश्र आवृत्त शुद्ध आवृत्त नय शुद्ध आवृत्त हम कि दशमिकर पर पौनपणिक बिंदु शुरू है तई तो किन्तु एखे कि मिश्र आवृत्त अतए कि ये एक असीम आवृत्त संख्या प्रति भागर मान जिरो पॉइंट नाइन वन सिक्स सिक्सर माथा पौनपणिक केजी ठीक है। तारपरे बोलछे जे चौबीस मीटर रास्ता पासे तुम्हें गाज लगाले ठीक है। पंद्रह गाज लगाले बोलछे परपर दुटा गाछर मध्य दूरत्व कत होबे एइटा अंकटा बोझार जिनिस एइखानटा दी ठीक है। बोलছে चौबीस मीटर रास्ता एखान थेके एतटा आছে चौबीस मीटर एदि के लाइन बद दाओ ठीक है। मैं एक बेसि टाना हो गेछिलो जाइ होक मोछा हयनि एटा बद दाओ एखानटा ताहले एखान थेके एतटा चौबीस मीटर रास्ताटा तोमार टोटाल रास्ता हबे तुमि एखाने गाछ लागिएछो एकटा दुटा तीनटा चारटा पाँचटा छटा सातटा आठटा नटा दसटा एगारोटा बारोटा तेरोटा चौदोटा पंद्रोटा टोटाल पंद्रोटा देखो दाँटिटा आमि गाछ लागिएछि पंद्रोटा ठीक है। एर बोलছে जे ताहले अच्छा पंद्रोटी गाछ लागाले मोट মাঝের ফাঁকা স্থান হয় মানে দুটো গাছের মধ্যে কটা ফাঁকা স্থান থাকে একটা ফাঁকা দুটো ফাঁকা তিনটা ফাঁকা চারটা ফাঁকা পাঁচটা ফাঁকা ছটা সাতটা আটটা নটা দশটা এটা বারোটা তেরোটা চোদ্দোটা তাহলে কি মাঝের ফাঁকা স্থান হয় পনেরো মাইনাস এক চোদ্দোটা সব সময় এরকম সারি হলে তাদের মাঝে থাকবে তাদেরকে একটা কম ঠিক আছে।
ধরো তোমরা তিনজন একটা বেঞ্চে বসে আছো, ঠিক আছে, তো তোমাদের মাঝে কটা ফাঁকা আছে, দুটা, কারণ মায়ের জনের সঙ্গে এক সাইডে আরেকজন মায়ের সঙ্গে অপর সাইডে, তাই তো নাকি? তেমনি তাহলে কি চোদ্দোটা ফাঁকা স্থান হয়? তাহলে আমি চোদ্দোকে দিয়ে ভাগ করবো চব্বিশ মিটার রাস্তাকে, তাহলে কি চব্বিশকে চোদ্দো দিয়ে ভাগ করছি, দেখে নাও কি আসছে। তাহলে প্রথম কি করছি, চোদ্দো একে চোদ্দো, দশ একশো, চোদ্দো সাথে আটানব্বই, দুই শূন্য, চোদ্দো একে চোদ্দো, ঠিক আছে, ছয় শূন্য, চোদ্দো চোদ্দো, সরি কোথায় গেল, চোদ্দো একে চোদ্দো, চোদ্দো চারে চোদ্দো, চারে ছাপান্ন, ঠিক আছে, তারপর চার শূন্য, চোদ্দো দুগুণে আঠাশ, তারপর কি হচ্ছে বারো, চোদ্দো আটে একশো বারো, আট শূন্য আশি, তারপর চোদ্দো পাঁচে সত্তর, একশো, এখানে তো কত আসছে, এখানে দশ বাক্সে আসছে। আমার দেখো দশ বাক্সে এইখানে আসছিল, দশ বাক্সে কোথায় আসছিলো না, এইখানে দশ বাক্সে আসছে, তাহলে এইখান থেকে আবার জিনিসটা চলতে থাকবে, তাই তো নাকি? একই রকম ভাগ চলতে থাকবে, যেহেতু এখানেও আবার একশো চলে আসবে, তাই তো নাকি? আবার আমরা সেই করবো চোদ্দো সাতে আটানব্বই, চোদ্দো একে চোদ্দো, চোদ্দো চোদ্দো চারে ছাপান্ন, চোদ্দো দুগুণে আঠাশ, চোদ্দো আটে একশো বারো, চোদ্দো পাঁচে একশো, আবার এরকম করে আসতে থাকবে পরপর। তাহলে এইখান থেকে ভাগটা কি একটা নির্দিষ্ট নিয়ম মেনে আবার নাম্বারটা আবার ঘুরবে, মানে ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান ফোর টু এইট ফাইভ সেভেন, ওয়ান ফোর টু এইট ফাইভ সেভেন, ওয়ান ফোর টু এইট ফাইভ, তাহলে ভাগটা চলতে থাকবে। তাহলে এখানে নিম্ন ভাগফল সমান কী হচ্ছে, ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান ফোর টু এইট ফাইভের মাথায় টোটালটার মাথায় পৌনঃপুনিক, বা এইটা সেভেনের মাথায় পৌনঃপুনিক, বা ফাইভ ও ও ফাইভের মাথায় মানে কি টোটালটার মাথায় পৌন, তাহলে কি ভাগটাকে শেষ হচ্ছে না, তাই তো নাকি? তাহলে এটা একটি অসীম অসীম এবং কি এটা আবৃত্ত, তাই তো নাকি? আবৃত্ত এবং শুদ্ধ আবৃত্ত, ঠিক আছে, এখানে ভাগফল একটি অসীম আবৃত্ত দশমিক সংখ্যা, ধরতিনি গাছের মধ্যে দূরত্ব এত মিটার, ঠিক আছে, বোঝা গেল। তাহলে আগের দিন আমরা একটা জিনিস বিষয়ে আমার একটু ভুল লেখা হয়, ভুল মানে ছবিটা ভুল তোলা হয়ে গেছিলো, যাই হোক আজকে তোমাদের সেটা ক্লিয়ার করে দিচ্ছি, কিন্তু আগের দিন আমরা অঙ্কটা ঠিকঠাক বুঝিয়ে দিয়েছিলাম, নিয়মটা আমার পিকচারটা আমার ভুল ক্যাপচারের জন্য তোমাদেরকে আগের দিন বোঝাতে পারিনি। যাই হোক, বলছে যে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা তাহলে সেটাকে কীভাবে সামান্য বাংলাদেশে পরিণত করবো, ঠিক আছে, প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যাটি লিখলাম, ধরো এই সংখ্যাটি শূন্য দশমিক দুই সাত দুইয়ের মাথায় পৌনঃপুনিক, এটা কি মিশ্র আবৃত্ত সংখ্যা? কি বলছে, প্রথমে সংখ্যাটির দশমিক বিন্দু ও পৌনঃপুনিক বিন্দু তুলে দিয়ে সংখ্যা লিখলাম, দশমিক বিন্দু তুলে দিলাম মানে কত, দুশো বাহাত্তর, সংখ্যাটা লিখলাম দুশো বাহাত্তর, তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্কগুলি বিয়োগ করে ভগ্নাংশের লব পেলাম, পৌনঃপুনিকের কোনটা এইটা আছে, তার বাম দিকের অঙ্ক মানে টোয়েন্টি সেভেন, টু সেভেন, তাহলে তার থেকে বিয়োগ করলাম কি টু সেভেন, বাঁ দিকের অঙ্কগুলি বিয়োগ করে ভগ্নাংশের লব পেয়ে গেলাম, তাহলে দুশো বাহাত্তর মাইনাস সাতাশ, এটা আমার লব হয়ে গেছে। এরপরে পৌনঃপুনিকের চিহ্নের মধ্যে যতগুলি অঙ্ক আছে ততগুলি নয় লিখে, পৌনঃপুনিকের চিহ্ন কতগুলো অঙ্ক আছে, একটাই অঙ্ক আছে, তাতে একটাই নয় লিখলাম, এবং তার ডান দিকে দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া যতগুলি অঙ্ক আছে, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কতগুলি অঙ্ক আছে, দুটা অঙ্ক আছে, যতগুলি অঙ্ক আছে ততগুলি শূন্য লিখলাম, ও ভগ্নাংশের হর, তাহলে ততগুলো কি শূন্য লিখলাম, দিয়ে আমরা কি ভগ্নাংশের হর পেলাম, বোঝা গেল জিনিসটা। তাহলে দুশো বাহাত্তর মাইনাস টোয়েন্টি সেভেন করলে কি দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ বাই নশো। সিমিলারলি দেখো আরেকটা আমি উদাহরণ, এই উদাহরণগুলো তোমাদের বই থেকে কষে দেখি টেন থেকেই তোলা, ঠিক আছে, তোমরা কষে দেখি টেনের যখন অঙ্ক করো তখন এই দুটো উদাহরণকে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আচ্ছা এরপরে আসছি, দেখো থ্রি পয়েন্ট ফোর থ্রি টু, থ্রি আর টু এর মাথায় পৌনঃপুনিক, এটাও একটা কি মিশ্র আবৃত্ত ভগ্নাংশ, শুদ্ধ নয়, তাই তো? তাহলে আমরা এখানে কী করবো, ফার্স্ট আমার কী কী ক্রাইটেরিয়া বলেছে না, প্রথমে দশমিক বিন্দু পৌনঃপুনিক বিন্দু তুলে সংখ্যাটি লিখলাম, দশমিক বিন্দু আর পৌনঃপুনিক তুলে দিলাম, মানে কি থ্রি ফোর থ্রি টু, থ্রি ফোর থ্রি টু মাইনাস কী বলছে, তারপর তার থেকে পৌনঃপুনিকের বাম দিকের অঙ্কগুলি বিয়োগ করে লবের ভগ্নাংশের লব পেলাম, পৌনঃপুনিকের বাম দিকের অঙ্ক মানে কি থ্রি ফোর, তাই তো নাকি, মাইনাস থ্রি ফোর বিয়োগ করে দিলাম, দিয়ে কি ভগ্নাংশটা লব পেয়ে গেলাম, তাই তো নাকি? এরপর কী বলছে, পৌনঃপুনিকের চিহ্নের মধ্যে যতগুলি পৌনঃপুনিক চিহ্নে যতগুলি অঙ্ক আছে, পৌনঃপুনিক চিহ্নে কতগুলো অঙ্ক আছে, দুটা, হরে ততগুলো নয় লিখে, তাদের ততগুলো নয় লিখে দিচ্ছি, দেখো দুটা নয়, তার ডান দিকের দশমিকের পরে দশ, তার ডান দিকে দশমিকের পরে, দশমিকের পরে ডান দিকে, ঠিক আছে, কটা পৌনঃপুনিক ছাড়া কতগুলো, যতগুলো অঙ্ক আছে ততগুলি শূন্য লিখলাম, পৌনঃপুনিক ছাড়া কতগুলো অঙ্ক আছে, একটাই অঙ্ক আছে, দেখো দশমিকের পরে, তাহলে একটাই শূন্য লিখলাম, আমার ভগ্নাংশের হর পেলাম, তাহলে কী হলো তিন হাজার তিনশো আটানব্বই বাই নশো নব্বই, জিনিসটা বোঝা গেল। তাহলে কীরকমভাবে অঙ্কগুলো করবে তোমরা, যাক এরপরে আমরা যাচ্ছি
দেখো তোমাদের একটা অঙ্ক আছে ওখানে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, তোমরা ওটা বিভিন্ন রকমভাবে করতে পারো, আমি একটাই অঙ্ক করে দেখাচ্ছি তোমরা সবগুলো পারবে। ভগ্ন আবৃত্ত থেকে ভগ্নাংশে করতে পারলেই সব অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তোমরা জানো এবং আমরা ভগ্নাংশের কী একটা দুটো তিনটে ভগ্নাংশ ওরা কীভাবে বড় থেকে ছোটো সাজাতে হবে আমরা ফাইভেই ক্লাস ফাইভেই শিখে আসছি, তাই তো নাকি? একই হর বিশিষ্ট করে আমরা করতে পারি, আবার তোমরা কেউ কেউ দশমিকে করেও করতে পারো, ঠিক আছে? তোমাদের যে যেমন ইচ্ছে, আমি দিলাম অনেকে বিভিন্ন রকমভাবে করবে এবং বিভিন্নভাবেই ঠিক এটা, ঠিক আছে? কোনো পার্টিকুলার প্রসেস নেই, তবে বেশিরভাগ চেষ্টা করবে কি না আবৃত্ত দশমিকে করে থেকে সামান্য ভগ্নাংশে করে বা আবৃত্ত দশমিক ভগ্নাংশে রেখে করবে, ঠিক আছে? তাহলে একের থেকে এক আছে কি 0.3 এর মাথায় পৌনঃপুনিক মানে কি এটা তিন আছে, তিন লিখলাম, কটার মাথায় পৌনঃপুনিক আছে? একটার মাথায় 3.9, তাই তো নাকি? সমান একের তিন 0.16, তাহলে কি 16 দশমিক বাদে যেটা 16 মাইনাস কি দশমিকের উপর কি আছে, দশমিক বাদে কি সংখ্যা আছে? 1 16 - 1/90, একটা মাথায় পৌনঃপুনিক আর একটা মাথায় 9 15/90 সমান 1/6, 0.1 1/9, এটা যেমন সহজেই হয়ে গেল দেখো তিনটা। এবারে কি আমরা বলে দিতে পারি কি 1/9 < 1/6 < 1/3, লব একই থাকলে হর বড় হলে ভগ্নাংশটি ছোটো হবে, তাই তো নাকি? তাহলে এইটা আমার হয়ে গেলো, তাহলে ছোটো থেকে বড় আকার সাজানো গেলো, তাই তো নাকি? এরপর একটা অঙ্ক, বাকি অঙ্কগুলো তোমরা একই রকমভাবে করবে কিন্তু বাকি অঙ্কগুলো, ঠিক আছে? একই রকমভাবে করার দরকার নেই, তোমরা আবৃত্ত দশমিককে কেউ ভগ্নাংশে প্রকাশ করে, কেউ আবৃত্ত দশমিককে কেউ ভগ্নাংশকে আবৃত্ত করে এবং তারপর ছোটো থেকে বড় সাজাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, যে যেরকম ইচ্ছা হবে করতে পারো, ঠিক আছে? এরপর আসছি একটা অঙ্ক, 0.9 এর মাথায় পৌনঃপুনিক এবং 0.09 এর মাথায় পৌনঃপুনিক, মানে 9 এর মাথায় পৌনঃপুনিক, দুটো দেখতে পাচ্ছ তোমরা, এই দুটোর মধ্যে পার্থক্য কী? তাহলে 0.9 এর মাথায় পৌনঃপুনিক মানে কি 0.99999, যাই হোক, ঠিক আছে? এটা কি 9/9/9 একটার মাথায় পৌনঃপুনিক বাই 9 = 1 কিন্তু, ঠিক আছে? আর 0.09 এর মাথায় পৌনঃপুনিক মানে কি 9 - 0/9 আর একটার মাথায় 0, একটা 0 হবে, তাহলে 9 = 0.1, তাহলে পার্থক্য কত? এটা মাইনাস এটা সমান কত? তাহলে 1 - 0.1 = 0.9 অঙ্কটা, ঠিক আছে? হোমওয়ার্ক দেখো, কোষে দেখি 10, বাকি অঙ্কগুলো তোমরা সব করবে, ঠিক আছে? কোষে দেখি 10-এর বাকি অঙ্ক। এবার আমি হর্ষবোধ দিয়ে কিছু শর্ট কোশ্চেন তোমাদেরকে তুলে ধরছি, দেখো বলছে কী করলাম কোনটা ভুল কোনটা ঠিক, সেটাই খালি বলছে। যে কোনো সামান্য ভগ্নাংশ সসীম দশমিকে ভগ্নাংশে পরিণত হয়, যে কোনো সামান্য ভগ্নাংশ কি সসীম দশমিক হবে না, তাই তো নাকি? নয়, কেন না? অসীম দশমিকে হতে পারে, তাই তো? তাহলে এটা কি ভুল? যে কোনো দশমিক ভগ্নাংশ সামান্য ভগ্নাংশে পরিণত করা যায়, অবশ্যই ঠিক। যে কোনো দশমিক ভগ্নাংশ পৌনঃপুনিক থাকুক কি না থাকুক, আমরা সামান্য ভগ্নাংশ তাকে পরিণত করতে পারবো, ঠিক আছে? সসীম দশমিক ভগ্নাংশ দশমিক বিন্দু পরে অনির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে, বলছে সসীম দশমিক ভগ্নাংশ দশমিক বিন্দুর পরে অনির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে না, সেটা তো অসীমের থাকে। সসীম হলে কি তার ভগ্নাংশের পরে সসীম সংখ্যক বা নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকবে, ঠিক আছে? বলছে যে আচ্ছা এই দুটো জিনিস তোমাদেরকে একটু বলতে হবে, এই দুটো জিনিস আমি পরের দিন এতে আলোচনা করব, ঠিক আছে? পরের দিন লাইভ ক্লাস করব, লাইভ ক্লাসে আলোচনা করব, যাই হোক এই দুটো জিনিস আমি ফাঁকা রাখছি, ঠিক আছে? পরের দিন লাইভ ক্লাস আছে, লাইভ ক্লাস আমাদের বইয়েও আছে এই দুটো জিনিস, এই দুটো জিনিস আমার বলতে খেয়াল নেই, যাই হোক বলে দেবো। যে কোনো আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায়, হ্যাঁ অবশ্যই করা যায়। সমস্ত অসীম দশমিক ভগ্নাংশকে আবৃত্ত দশমিক না, অসীম হলেই যে আবৃত্ত হবে সেটা নয়, তো অনাবৃত্ত হতে পারে। যে কোনো সামান্য ভগ্নাংশকে আবৃত্ত দশমিক ভগ্নাংশের উপর রূপান্তরিত করা যায়, না আবৃত্ত হতে হবে তার কোনো মানে নেই, অনাবৃত্ত হতে পারে। এটি একটি কি মিশ্র আবৃত্ত দশমিক, ঠিক, তাই তো নাকি? দশমিকের পর থেকে শুরু হয়নি তো, অনাবৃত্ত দশমিক সংখ্যা 3, অনাবৃত্ত দশমিক, আচ্ছা তোমাদের আবৃত্ত অনাবৃত্ত পর্যায়টা করা হয়নি, আমি পরের দিন ওটাও নিয়ে আলোচনা করব। একের বারোকে আবৃত্ত দশমিকে পরিণত করলে অনাবৃত্ত তোমরা করে দেখবে, বাকি তিনটে তোমরা করে দেখবে, ঠিক আছে? এতটা পর্যন্তই তোমাদের আজকে হোমওয়ার্ক হচ্ছে যে এই শর্ট কোশ্চেনগুলো প্লাস হচ্ছে কষে দেখি 10-এর বাকি অঙ্কগুলো, ঠিক আছে? ঠিক আছে, তোমরা অঙ্কগুলো করবে আর পরের দিন আমরা লাইভ ক্লাস করব, ঠিক আছে? সবাইকে নমস্কার, আজকে ক্লাস এখানে শেষ।